আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি পাস্তার একটা দারুণ মজাদার রেসিপি দেখার জন্য। বাসায় ঘরে থাকা উপকরণে খুব সহজে কম সময়ে এই পাস্তাটা তৈরি করে নিতে পারবেন, কিন্তু খেতে যে কোনো নামি দামি রেস্টুরেন্টে চাইতেও অনেক বেশি মজাদার হবে। আর আজকের এই একই ভিডিওতে আপনারা দুই রকমের পাস্তার রেসিপি দেখতে পারবেন। একটা হচ্ছে হোয়াইট সস পাস্তা আর আরেকটা বেকড পাস্তা। এই রেসিপিটা ফলো করে পাস্তা রান্না করলে পাস্তা একবার খেলে সত্যিই বারবার খেতে ইচ্ছা করবে। আসলে এই পাস্তাটা অনেক বেশি মজাদার হয়। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। চলুন তাহলে মজাদার এই পাস্তার সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি আজকে পাস্তা রান্নার জন্য এখানে পেনি পাস্তাটা নিয়েছি। পাস্তা নিব আমি মোট 2 কাপ। সব পাস্তার প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে পাস্তা কত মিনিট সেদ্ধ করতে হবে। 2 কাপ পাস্তা সেদ্ধ করার জন্য আমি একটা প্যানে প্রায় 5-6 কাপ পানি গরম করে নিয়েছি। পানিটা গরম হয়ে গেলে এর মাঝে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ রান্নার তেল। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মাঝে দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। আমি এখানে 2 কাপ পাস্তা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে প্রায় 10 মিনিট আমি এই পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। পাস্তা কোনোভাবেই অতিরিক্ত সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে, আর একদমই কম সেদ্ধ করলে কিন্তু শক্ত হয়ে যাবে। যে কোনো পাস্তায় সেদ্ধ হতে 8 থেকে 10 মিনিট সময় লাগে, এর বেশি লাগে না। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেইনারে ঢেলে নিচ্ছি। তেল দিয়ে এই পাস্তাটা সেদ্ধ করার কারণে কিন্তু এটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। তারপরও কিছুক্ষণ পর পর এভাবে রান্নার ফাঁকে ফাঁকে একটু স্ট্রেইনারটা ধরে পাস্তাগুলোকে একটু ঝেঁকে দিলে একটার সাথে আরেকটা আর লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। পাস্তা রান্না করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি প্রায় আধা কাপ, ছোট ছোট করে কাটা হাড় ছাড়া অংশ। 1 চা চামচ আদা কুচি আর 2 থেকে 3 চা চামচ নিয়েছি রসুন কুচি, আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই পেঁয়াজ কুচিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। আর এর মাঝে আপনারা চাইলে ক্যাপসিকাম বা অন্যান্য ভেজিটেবল ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে শুধু এই ক্যানের মাশরুমটাই ব্যবহার করছি। ক্যানের মাশরুম কিন্তু ক্যান খুলে বেশি দিন রেখে দেওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এজন্যই এটাকে আমি সবসময় ক্যান খুলে এই যে লিকুইডটা থাকে লিকুইড থেকে তুলে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। যে কোনো রান্না করার আগে এটা ফ্রিজ থেকে বের করে একটু ধুয়ে কেটেই রান্না করা যায়। যাই হোক, আজকে আমি পাস্তা রান্না করার জন্য এখানে কিছু মাশরুম নিয়ে নিয়েছি আর এগুলোকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। যারা মাশরুম বেশি পছন্দ করেন তারা আরও বাড়িয়েও দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। আগেই বলেছি এখানে কিন্তু আপনারা চাইলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, বিভিন্ন কালারের ব্রোকলি ব্যবহার করতে পারবেন। মাশরুমগুলো কাটা হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ অলিভ অয়েল। এখানে ইচ্ছে করলে অলিভ অয়েলের পরিবর্তে বাটার বা ভেজিটেবল অয়েল বা যে কোনো রান্নার তেল ব্যবহার করা যায়। দিলাম 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু তেলের মাঝে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। খুব বেশি বাদামি করে ভাজতে হবে না, এটাকে আমি নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। রসুন কুচিগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, আবার একদমও কম ভাজলে এর ফ্লেভারটা ভালোভাবে বের হবে না। এরকম বাদামি রং হয়ে আসলে এর মাঝে দিয়ে দিতে হবে চিকেনের পিসগুলো, আর এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন এভাবে চিকেনগুলোকে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে যেহেতু চিকেনের একদম হাড় ছাড়া পিসগুলো রয়েছে, এগুলো কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই ঢাকারও কোনো প্রয়োজন নেই। এগুলোকে একটু এভাবেই তেলের মাঝে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিকেনটা কিছুক্ষণ এভাবে ভাজার পরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সের দেওয়া লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ। তারপর আবার নেড়ে চেড়ে সব কিছুকে আরেকটু মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলো এখন প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন যে একটু প্রেস করলেই চিকেনগুলো খুলে যাচ্ছে। চিকেনগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে এর মাঝে দিয়ে দিতে হবে সেই কেটে স্লাইস করে রাখা মাশরুমগুলো, কারণ মাশরুম কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, তাই এটাকে রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম। মাশরুমগুলোকে চিকেনের সাথে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। আমার চিকেন আর এই মাশরুমটা একদমই রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি পাস্তা সস রান্নায়। পাস্তা সস রান্না করার জন্য চুলায় আরেকটা প্যান বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বাটার। এই পর্যায়ে কিন্তু বাটার দিলেই এই পাস্তার স্বাদটা বেশি ভালো আসে। আপনারা চাইলে অলিভ অয়েল বা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। বাটারের মাঝে 1 চা চামচ রসুন কুচি দিয়ে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি।
এখানে চাইলে রসুন কুচির সাথে 1 চা চামচ আদা কুচিও দেওয়া যেতে পারে, তবে আমি যেহেতু চিকেনের মাঝে আদা কুচিটা ব্যবহার করেছি তাই এখানে আর ব্যবহার করিনি। রসুন কুচিগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে ময়দাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ময়দাটাকে এই বাটারের মাঝে জাস্ট 1-2 মিনিট একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু কালার চেঞ্জ করে ফেলা যাবে না বা লাল করে ভাজা যাবে না। যখন বাটারের সাথে মিশে ময়দাটা এরকম ফোমের সৃষ্টি করবে তখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আর এই দুধটা দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই একদম লো করে দিতে হবে, অথবা আপনারা চাইলে চুলার আঁচটা বন্ধও করে দিতে পারেন। এতে করে কিন্তু দুধের মাঝে ময়দাটা দলা পেকে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। আর এখানে কিন্তু দুধটাকে একদম নর্মাল টেম্পারেচারের হতে হবে, কোনোভাবেই গরম ময়দার মধ্যে গরম দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। দুধের সাথে ময়দাটা মিশে যাওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে এটাকে অনবরত নেড়ে চেড়ে হালকা ঘন করে জাল করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিলাম আধা চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি এখানে আধা চা চামচ লবণ দিয়েছি। লবণের পরিমাপটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ চিকেনটাও লবণ দিয়ে রান্না করা হয়েছে আর পাস্তাটাও কিন্তু অলরেডি লবণ দিয়ে সেদ্ধ করা। নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি, তবে খুব বেশি সময় ধরে কিন্তু এটাকে জাল করা যাবে না, তাহলে কিন্তু এই সসটা অতিরিক্ত ঘন হয়ে যাবে। এই হোয়াইট সসটাকে ঘন করে ফেলা যাবে না। এখন এর মাঝে আমি সেই রান্না করে রাখা মাশরুম আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম লোতে রয়েছে। তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই পাস্তা দেওয়ার পরে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে পাস্তাগুলোকে সসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই পাস্তার উপরে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ মিক্স হার্ব। আপনারা চাইলে এই মিক্স হার্বের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, অথবা এখানে সামান্য পরিমাণ বেসিল, অরিগ্যানো, পার্সলে ইউজ করতে পারেন। তবে এই কয়টা ছাড়াও কিন্তু পাস্তাটা রান্না করা যাবে। এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এই পর্যন্ত রান্না করেই কিন্তু এই পাস্তাটা খাওয়া যায়। এটা হোয়াইট সস পাস্তা, আর এই পাস্তাটা খেতেও কিন্তু অনেক মজার। আমি যেহেতু আজকে ওভেন বেক পাস্তা তৈরি করছি তাই চলে যাচ্ছি পরবর্তী অংশে। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ চিলি সস। ইচ্ছে করলে এখানে কিন্তু পাস্তা সস ইউজ করা যাবে। আমার চ্যানেলে কিন্তু পিৎজা পাস্তার জন্য একটা চমৎকার সসের রেসিপি রয়েছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সের দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এ পর্যায়ে পাস্তাগুলোকে যে পাত্রে বেক করতে চান সেই পাত্রের মাঝে রেখে তার উপরে সস আর চিজ অ্যাড করতে হবে। আমি যেহেতু এই ফ্রাই প্যানটাতেই এই পাস্তাগুলোকে বেক করব তাই এর মাঝেই সব কিছু অ্যাড করে দিচ্ছি। সব শেষে একদম উপরের পার্টে আমি দিয়ে দিচ্ছি কিছু মোজারেলা চিজ। আমি আড়ংয়ের শ্রেডেড মোজারেলা চিজটা ব্যবহার করেছি। এই চিজটা খুবই ভালো, গ্রেট করার ঝামেলা নেই, আবার এটা খুব ভালো মেল্টও হয়ে যায় আর টেস্টও ভালো হয়। বাসায় ওভেন না থাকলে এই পাস্তাটাকে রান্না করার জন্য এ পর্যায়ে চুলার আঁচটা অন করে দিয়ে নেড়ে চেড়ে এই পাস্তাগুলোকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই চিজগুলো মেল্ট হয়ে যায়। এভাবে রান্না করলেও পাস্তাটা খেতে ভালো লাগবে, শুধুমাত্র ওভেনে বেক করলে উপরে যে কালারটা আসে সেটা হবে না। আমি যেহেতু এই পাস্তাগুলোকে ইলেকট্রিক ওভেনে বেক করব তাই এই প্যানটার আমি হাতলটা খুলে নিচ্ছি। এটা কিন্তু ইলেকট্রিক ওভেনে দিলে নষ্ট হয়ে যাবে, এই কারণে এই প্যানটাতে এই সিস্টেমটা দেয়া থাকে। আমি ইলেকট্রিক ওভেনের মধ্যে একদম উপরের তাকে এই পাস্তাগুলোকে বেক করে নিচ্ছি। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 থেকে 15 মিনিট বেক করে নিতে হবে। ওভেন ভেদে এটা বেক হতে এক সময় লাগে, তাই চেষ্টা করবেন যে ওভেনটা চালিয়ে দিয়ে পাস্তাটা বেক হতে দেখতে। যখন দেখবেন উপরের দিকটা এরকম ব্রাউন রং হয়ে গিয়েছে, চিজগুলো সব মেল্ট হয়ে গিয়েছে, তখনই ওভেন থেকে পাস্তাগুলোকে বের করে নেবেন। অসম্ভব মজাদার আর পারফেক্ট হয়েছে এই পাস্তাটা। যে কোনো রেস্টুরেন্টের পাস্তার চাইতে এটা কোনো অংশেই কম না। এটা শুধু আমার বানানো বলে বলছি না, এই পাস্তাটা কিন্তু খেতে আসলেই অসম্ভব মজাদার হয়েছে। হুবহু আমার রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই একবার হলেও এই পাস্তাটা বানাবেন। আশা করছি আর কখনোই কেনা পাস্তা খেতে ভালো লাগবে না। আর ভালো লাগলে তো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মজার রান্নার দারুণ সব ছবি আমার সাথে শেয়ার করতে চাইলে ডেসক্রিপশন বক্সের দেওয়া লিঙ্ক থেকে আমার ফেসবুক গ্রুপে জয়েন করে নেবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।